কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। মেরি কিচেনে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। আজকে আমার রেসিপি হলো পালং পনির। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, আর অবশ্যই একটি লাইক করবে। তো বন্ধুরা, আমি প্যাকেট থেকে পনিরগুলো একটু বের করে নেব, যেহেতু ডিপ ফ্রিজে ছিল, একটু নর্মালে রেখে দেব। আমি পালং শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। 2 কাপ জলে 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেব। তো ভাপানো আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো জলটা ঝরিয়ে বরফ জলের ওপরে রেখে দেব আরও 5 মিনিট। বরফ আর জল আমি একসঙ্গে দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য একটু রেখে দেব। তো বন্ধুরা, পালং শাকটা কিন্তু পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে। পালং শাকটি আমি ব্লেন্ডারে দিয়ে খুব মিহি করে কিন্তু এটাকে বেটে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। এবার সর্ষে তেলের ওপরে পনিরগুলো আমি ভেজে নেব। অনেকে আছে কাঁচা পনির দিয়েও কিন্তু পালং পনির খেয়ে থাকে, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে পনিরটা নাও ভাজতে পারো। ভাজা পনিরগুলো আমি এবার উঠে নিচ্ছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। তোমরা চাইলে পুরো রেসিপিটি কিন্তু সাদা তেলের ওপরেও করতে পারো। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম 2টো শুকনো লঙ্কা, 2টো এলাচি আর একটি দারচিনি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেব আদা রসুন বাটা। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আমি অল্প দিয়েছি, ঝালটা একটু কম করব তাই। তোমরা চাইলে ঝালের মাপটা একটু বাড়িয়ে দেবে। এবার কিছু গরম মশলা দেব, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি খুব একটা ঝাল কিন্তু বানাবো না। মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে আমি মশলাটা আরেকবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু জলের কোনো প্রয়োজন হবে না, যেহেতু এখানে টমেটো বাটাটা আছে। সব শেষে দিয়ে দিলাম এখানে যে পালং শাকটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এবার একটু লো ফ্লেমের উপরে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, একটু ঢাকা দিয়ে লো ফ্লেমের উপরে রেখে দিলে পালং শাকের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দেব ভাজা পনির। 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমের উপরে একটু নাড়াচাড়া করে নেব, যাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়। শেষে লবণটা তোমরা একটু চেক করে নেবে। বন্ধুরা, পালং পনির কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই পালং পনির রেসিপিটি তোমরা পরোটার সঙ্গে খেতে পারো, রুটির সঙ্গেও খেতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে। অবশ্যই একটি লাইক করবে। তাহলে ভালো থেকো, দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।